তো বন্ধুরা, আজকে এসেছি হিটাচির একটা স্প্লিট এসি দেখতে। তো মেশিনটার প্রচণ্ড নোংরার কারণে পাম্প ডাউন সার্ভিস করব। তো প্রত্যেকটা পার্ট একটা পার্টকে আলাদা করে ইনডোর ইউনিটের ওয়াশ করব এবং আপনাদেরকে দেখাবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। তো প্রথমেই আমরা ইনডোর ইউনিটটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর প্রত্যেকটা পার্ট আলাদা করে ওয়াশ করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা প্লাস্টিক পার্টগুলো একে একে ধুয়ে নিয়েছি খোলার পর, এবং কয়েল ক্লিনার ইউজ করে ইনডোর কয়েলটাকে ওয়াশ করব। তো আপনারা দেখছেন যে ইনডোরে কতটা নোংরা জমে আছে, জেলির মতো। এই জেলির মতো নোংরার কারণে আমরা কয়েল ক্লিনার ইউজ করব। কয়েল ক্লিনার ইউজ করার কারণ হচ্ছে, কয়েল ক্লিনার ইউজ করলে কয়েলের ভিতরে যেগুলো জেলিগুলো নোংরাগুলো জেলির আকারে নিয়েছে, ওগুলো ভালো মতো ধুয়ে বেরিয়ে যাবে ধোয়ার সময়। তো আমরা কয়েল ক্লিনার ইউজ করছি। কয়েল ক্লিনার শুধুমাত্র কয়েলে ইউজ করতে হয়, প্লাস্টিক পার্টে দিতে হয় না, নাহলে প্লাস্টিক পার্ট নষ্ট হয়ে যাবে। তো আমরা এক সাইডে কয়েল ক্লিনার ইউজ করেছি, এবার আরেকটা সাইডেও, মানে ব্যাক সাইড যেটা আছে কয়েলের, ওই সাইডেও কয়েল ক্লিনার দেওয়ার পর 10 মিনিট রেখে দেব, যাতে ফোমগুলো কয়েলে ভালো মতো অ্যাবজর্ব করে এবং ভালো মতো কয়েল ক্লিনারটা ঠিক কাজ করে। তারপর আমরা জেট পাম্পের মাধ্যমে কয়েলটাকে ওয়াশ করব। তো আপনারা এই ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, আর আমাদের কাজ আপনাদের ভালো লাগলে কমেন্টেও জানাবেন। তো দেখছেন আমরা 10 মিনিট ওয়েট করেছি, এবং ওয়েট করার পর ফোমগুলো ভালো মতো ঢুকে গেছে কয়েলের ভিতরে। এবার আমরা জেট পাম্পের মাধ্যমে ওয়াশ করে নেব। ওয়াশ করার পর আপনাদেরকে দেখাবো যে রেজাল্টটা কেমন আসে। তো কয়েল ক্লিনার ইউজ করার পর যে জেট পাম্পটা আমরা ইউজ করছি, জেট পাম্প একবারে সোজা হাতে ইউজ করলে ভালো, কারণ এক ট্যারা ব্যাগা যদি জেট পাম্প মারা যায় তো কয়েলটা ক্ষতি হতে পারে। তো সোজাভাবে কয়েলে জল মারবো এবং ভালো মতো ক্লিন করব। এখানে সুরজ ভাই আমাদের কয়েল ওয়াশ করছে এবং আমি ভিডিওটা করছি। আপনাদের এই ভিডিওগুলো দেখতে কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। দেখছেন কিভাবে নোংরাগুলো বেরিয়ে যাচ্ছে। আমরা এগুলো রোদে শুকাতে দিয়েছি, যাতে ভালো মতো জলগুলো শুকিয়ে যায়, এবং তারপর আমরা মুছে কভার করে লাগিয়ে দেব।